হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুরসঙ্গম উইথ ব্লগে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি সারাদিনটা কী করে কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে 8:30। আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমি উঠেছি 7:30টার দিকে, কিন্তু আমার হাজব্যান্ড এখন ঘুম থেকে উঠলো। আর কালকের কিছু কাপড় ছিল যেগুলো গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে নিচ্ছি এখন। কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর এখন আমার জন্য একটু ভাত বসিয়ে দিতে আসলাম। এমনিতে আমাদের বাড়িতে সবাই সকালে আর রাত্রে রুটি খায়, কিন্তু আমি প্রত্যেকদিন খাই না। আমার মাঝে মাঝে যখন ইচ্ছে করে তখন শুধু খাই। তো সেই জন্য আমি সকালেই সসপ্যানে করে ভাত বসিয়ে দিই আর কি। কারণ বড় কোনো কিছুতে বসালে পারে অনেকক্ষণ টাইমও লাগে, আর অল্প চাল তো সেই জন্য। এদিকে স্নান করে আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। পুজো করে খাওয়া দাওয়া করে এখন আমি রেডি হচ্ছি, কারণ আজকে ঠিক করেছি একটু ঘুরতে যাব। যদিও ঠিক করা হয়নি কোথায় যাব, কিন্তু বেরিয়ে যেতে যেতেই ঠিক করব কোথায় যাওয়া যায়। আজকে যে কুর্তিটা পরেছি এটা অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম, এক দিদি দিয়েছিল। এতদিন পরাই হয়নি, আজকেই প্রথম পরলাম। আর আমি চুলটা বেনি করে নিচ্ছি, না হলে হাওয়ায় চুল একদম নষ্ট হয়ে যায়। আর এত গরম, চুল ছাড়াও যাবে না। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। বের হয়ে দেখি আগে। তো চলো তোমরাও আমাদের সাথে। বের হওয়ার পর ঠিক করলাম যে আজকে এমন জায়গায় যাওয়া যাক যেখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাবে। তো সেই উদ্দেশ্যে আমরা চিপড়া ফরেস্টের দিকে রওনা দিলাম। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শালবাড়ি। এখানে অনেক শাল গাছ যেগুলো দেখতে খুব সুন্দর লাগে, এবং এর মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তা দিয়ে যেতেও খুব ভালো লাগে। চারিদিকে সবুজ আর সবুজ, কত সুন্দর লাগে দেখতে, তাই না?
যেতে যেতে রাস্তায় আবার রেলগেট পড়েছে, সেই জন্য দাঁড়িয়ে আছি। এখন আমরা চিপড়া হ্যাঙ্গিং ব্রিজের কাছে চলে এসেছি প্রায়। আমরা ভুল করে অন্য একটা রাস্তায় চলে গিয়েছিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পর বুঝতে পারলাম ভুল রাস্তা যাচ্ছি। তারপর সেখান থেকে আবার রিটার্ন করেছি। অবশেষে অনেক ঘোরাঘুরির পর এখন চলে আসলাম হচ্ছে চিপড়া হ্যাঙ্গিং ব্রিজ। দেখো সাইডটা কত সবুজ। দাঁড়াও, গরু জোর গলায় এই আওয়াজ বুঝলো? এখানে যে ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে, এগুলো হচ্ছে ভাবছিলাম এতক্ষণ যে কিসের আওয়াজ, তো এগুলো দেখছি এই যে গরুগুলো যে আছে, গরুগুলোর গলায় ঘন্টার আওয়াজ। ছবি ছবি তুলি, এই সাইডটা তুলছো, এই সাইডটা, এই সাইডটা যেদিকে আসলাম। হুম হুম আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দেবে। আর জায়গাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে সেটা অবশ্যই জানাবে।